আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখন আমরা চলে যাচ্ছি বোট রাইড করতে। তো লাঞ্চ করে একটু সময় রেস্ট নিয়ে বের হয়েছি। হালকা একটু বৃষ্টি হচ্ছে। এখান থেকে আমরা হেঁটে ওই স্পটে চলে যাব। ওখানে গিয়ে আমরা বোটের জন্য টিকিট করে নিব। আর বোটের টিকিটের প্রাইস হচ্ছে অ্যাডাল্ট যারা তাদের হচ্ছে $28 করে পার পারসন। আর আন্ডার 6 to 12 যারা তাদের হচ্ছে $16 করে। আন্ডার 5 ইয়ার্স তাদের রাইড ফ্রি। তো এখানে আমরা পিকচার তুলে নিতেছি। তো আমার ছোট ছেলে ও চাচ্ছে না পিকচার তুলতে। তো ওরা ওরকম একজন চায় আর একজন চায় না পিকচার তুলতে। এদের যত বাধা। আর আসলে আমার এগুলা খুবই ভালো লাগে। স্টিল পিকচারগুলো আসলে মেমোরি হয়ে যায় সারা জীবনের জন্য। আর ওরা যখন বড় হবে তখন দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এত মানুষ, এত মানুষ, এত মানুষ দেখে মনে হচ্ছে যে সবাই এখানে চলে এসেছে। আর এখানকার বেশিরভাগ মানুষ হচ্ছে ইন্ডিয়ান। আমার মনে হয় যে 50% মানুষ হবে ইন্ডিয়ান আর বাকি 50% অন্যান্য দেশের। তো এখানে দেখতে পাচ্ছেন জিপ লাইন। তো ওরা জিপ লাইন দেখে এখন বলতেছে যে ওরা জিপ লাইন রাইড করবে। তো আমরা ওই জায়গায় গিয়েছিলাম টিকেটের জন্য। ওরা বলতেছে যে 2 আওয়ার্স লাইনে ওয়েট করতে হবে। আর ওদের টিকেটের প্রাইস হচ্ছে $80 পার পারসন। তো আমি আর আমার হাজব্যান্ড বলতেছি যে জিপ লাইন আর চড়া লাগবে না, এত এক্সপেন্সিভ, আর আবার 2 আওয়ার্স লাইনে ওয়েট করতে হবে। তার চেয়ে আমরা বোট রাইড করে ফেলি। তো আমরা এখন এসেছি বোটের জন্য টিকিট করতে। তো যেখানে যাবেন সেখানেই লাইন আর লাইন। তো যারা ক্রেডিট কার্ড দিয়ে করবেন তারা নিজে নিজে করতে পারবেন, আর ক্যাশ দিয়ে অন্য জায়গায় লাইন। আমরা বোটের জন্য টিকিট করে ফেলেছি। তো টিকিট করে এরকম রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। তো ওই জায়গায় যেতে হলে প্রায় 3-4 মিনিটের মতো হেঁটে যেতে হয় ওই বোটের কাছে। Thank you. Yes. তো এখানে ওরা রেনকোট দিতেছে। তো এটা আর পে করতে হয় না। তো এটা দিতেছে যখন বোট ওই ঝর্ণার কাছে যাবে তখন অনেক পানি আসে, মনে হয় যে এটা বৃষ্টি হচ্ছে। আসলে এটা বৃষ্টি না, এটা ওই ঝর্ণার পানি। তো কাপড় চোপড় ভিজে যাবে, তো সেই জন্য রেনকোট দিতেছে। তো এখানে আমরা ওগুলা পরে নিতেছি।
তো এখন আমরা বোটে উঠে গেছি, ওখান থেকে আমাদেরকে ওই ঝর্ণার কাছে নিয়ে যাবে। তো এই রাইডটার কথা কি বলবো আকি, এত ভালো লেগেছে আর কি বলে বোঝাতে পারবো না কি এটার ফিল কি রকম। আর আমার লাইফের এটা বেস্ট রাইড ছিল। তো খুবই ভালো লেগেছে যখন ওরা ওই ঝর্ণার কাছে নিয়ে যায়, ওখানে নিয়ে 2-3 মিনিটের মতো রাখে আর মনে হয় যে এখানে বৃষ্টি হইতেছে, কিন্তু এটা বৃষ্টি না, এটা ওই ঝর্ণার পানি। আর এত ভালো লাগে, আর মানুষের যে হই হুল্লা এগুলা দেখে ফিলটা আরো অন্যরকম হয়ে যায়, আর এত ভালো লাগে। তো আমার বাচ্চারাও খুবই লাইক করেছে, আর এটাই ছিল আমার লাইফের বেস্ট রাইড। Ladies and gentlemen, welcome aboard Niagara City Cruises. May I have your attention, please? This is an important safety announcement. This boat is equipped with all necessary and proper firefighting and life-saving equipment. In the event of an emergency, our training. For your safety, please do not stand on the benches. Do not climb, sit, or stand on the rails. If you have children, please keep them in your sight at all times. Children must walk, not run. And is located between Prospect Point and Luna Island. According to scientific study and historical research, it has been concluded that the American Falls will eventually transform into a succession of descending rapids due to natural forces of erosion. The high flow rate of water causes the fall of large sections of bedrock from the American Falls, which is composed of soft shale and limestone. Though the height of the American Falls is higher than the Canadian counterpart, no daredevil ever preferred to go over the American Falls. All stunts were performed from the Canadian Horseshoe Falls, which is more popular with its immense waterfall rate and shape. The height of the American Falls stands at 180 feet or 56 meters high. Its crest level, 1,075 feet or 328 meters wide. Its water flow, 75,000 gallons or 8,800 liters per second. In a recent notable event, in 1954, a large section broke off and fell near the end of Prospect Point. Next is Bridalveil Falls. The smallest of the three waterfalls, it is located on the American side, just to the right of the American Falls, separated by the Goat Island is much larger and separates the American Bridalveil Falls from the Canadian Horseshoe Falls. The height of Bridalveil Falls is 100. The Canadian side of Niagara Falls, with the highest flow rate and natural beauty located between Goat Island and Table Rock, is known as the Horseshoe Falls. As a natural wonder of the world, the Horseshoe Falls name derives from the crescent or horseshoe shape of the crest line in the each year. Geological studies and the history of Niagara Falls indicate that thousands of years ago, the falls were located 11 kilometers downriver from its current location. Erosion was a major issue associated with the Canadian Falls.
all your belongings and proceed to exit the vessel. Visit our Miss Gear gift shop for those last-minute items, or join us dockside at the Riverside Patio Bar and Grill and enjoy Niagara wines, craft beer, and a selection of delicious entrees, snacks, or sweets. On behalf of captain and crew, we thank you for sailing with Niagara City Cruises. I want to go again. Oh, will we go again? I'm not even right. I will go. There's one from there, I think. Oh, no. Battle Gandhar Hono to Again? No, home, America. 19 তো আমরা বোট রাইড করে চলে এসেছি আর আসতে এরকম একটি স্টোরের ভিতরে দিয়ে আসতে হয়, বের হতে হয় ওই স্টোরের ভিতরে দিয়ে। তো এখানে ওরা নায়াগ্রা ফলসের টি শার্ট, তারপরে হেড, শোপিস, অনেক ধরনের শোপিস রেখেছে, কি চেঞ্জ বা যে ফ্রিজের ম্যাগনেট আছে এগুলা। তো যার যেটা পছন্দ সেটা কিনে নিতে পারবেন। তো এখান থেকে আমি গিফটের জন্য কিনে নিয়েছি আর নিজের জন্য কিছু কিনেছি স্মৃতি হিসেবে রেখে দিব। তো এখান থেকে কিনে বের হয়েছি। তো ওরা বলতেছে যে ওই ফটো গ্যালারিতে যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে ওরা দুটো পিকচার আমাদেরকে দিয়ে বলতেছে যে $50 পে করতে হবে। তো এদের অনেক ধরনের আসলে বিজনেসের পলিসি। এই পিকচারগুলা যখন আমাদের তুলেছে তখন এসব কিছুই বলে নাই, বোটে ওঠার আগে আমাদের এই পিকচারগুলা তুলেছিল। তো আমরা ভাবছি হয়তো এমনিতেই ওরা পিকচার তুলছে, বোটে ওঠার আগে হয়তো তুলে এরকম, আর এসব কিছুই বলে না। আর এখন বলতেছে যে $50 পে করতে হবে। তো আমরা আর আনি নাই দুটো পিকচার, $50 দিয়ে এনে কি হবে। তারপরও আমার হাজবেন্ড বলছিলেন ওকে $30 পে করব, দিয়ে দাও। ও বলছে না, $50 কম হবে না। তো আমরা আর এগুলা আনি নাই। তো আমাদের অনেকগুলা পিকচার আছে আমরা নিজেই তুলেছি, আর এগুলা জাস্ট ওই ব্যাকগ্রাউন্ডটা ফায়ার ওয়ার্কসের আর একটা ফলসের। তো আমরা পিকচারগুলো আর আনি নাই। তো এখানে আমরা এসে রেস্ট নিতেছি আর রাতও হয়ে গেছে। ভাবছি যে রাতের ভিউটা দেখে আমরা হোটেলে চলে যাব। তো এখানে আমি যখন বসে রেস্ট নিতেছিলাম, তো একজন ইন্ডিয়ান মহিলা আমাকে জিজ্ঞাসা করছে যে এখানে ফায়ার ওয়ার্কস হবে নাকি। তো আমি সেটা আর জানি না যে এখানে ফায়ার ওয়ার্কস হয়। তো উনিও বলছেন উনি নতুন এসেছেন, উনিও শুনেছেন ফায়ার ওয়ার্কস হবে। তো আমরা তো আর সেটা জানি না। তো আমার ছেলেরা বলছিল যে কিছু খাবে। তো আমরা স্টোরে গিয়েছিলাম ওদেরকে কিছু কিনে দেওয়ার জন্য। তো ওখানে গিয়ে দেখি অনেক পুলিশরা এখানে, তো সিকিউরিটির জন্য। তারপরে ওই যে রোডগুলা ক্লোজ করেছে ওরা, যে ফায়ার ওয়ার্কস দেখবে মানুষ আসবে, তো সেটা আমরা তো জানি না। তো আমার ছেলেকে বলছিলাম যে তুমি পুলিশদেরকে জিজ্ঞাসা করো যে এখানে ফায়ার ওয়ার্কস হবে নি। তো যদি ফায়ার ওয়ার্কস হয় তাহলে আমরা দেখবো, তা না হলে চলে যাব আমরা হোটেলে। তো আমার ছেলে পুলিশকে জিজ্ঞাসা করছে, ওরা বলছে হ্যাঁ রাত 10টায় ফায়ার ওয়ার্কস হবে। তো আমরা আবার ওখানে চলে এসেছি ফায়ার ওয়ার্কস দেখার জন্য। তো ফায়ার ওয়ার্কস কি দেখবো, এত মানুষ এত মানুষ, মানুষের জন্য কিছু দেখা যাচ্ছিল না, যা শুনতে পাচ্ছিলাম বুটুস বুটুস শব্দ হচ্ছিল। তো আমরা এখান থেকে ফায়ার ওয়ার্কস দেখে রাত প্রায় 12টা হয়ে গেছে হোটেলে আসতে আসতে।
ফায়ার ওয়ার্কস দেখে এখন আমরা হোটেলে যাইতেছিলাম, তো যাওয়ার পথে তো এখানে দেখতে পাচ্ছি যে আর একটা বিজনেস, তো এদের কত ধরনের যে বিজনেসের পলিসি আর কত ধরনের যে রং ডং দেখবে নাকি রাস্তায় রাস্তায় এরা রেখেছে, এগুলা আসলে বিজনেসের জন্য। তো এই যে একটি লোক কি ধরনের যে পোশাক পরেছে, পরে ও ওই যে পার্লসের নেকলেস আছে ওগুলা দিতেছে মানুষের গলায় পরে, তারপর মানুষ মানি দিতেছে, তারপর ওর সাথে পিকচার তুলতেছে। তো এরকম কত ধরনের যে রং ডং করতেছে ওরা, আর জায়গায় জায়গায় দেখবেন কত ধরনের রং বিরং এদের। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, থ্যাংকস ফর ওয়াচিং।